আমরা আজকে চলে আসছি সিক্স ফ্ল্যাগের ওয়াটার পার্ক হারিকেন হারবে। আমাদের সিজন পাসটা নিয়ে আছে, সো আমাদের আনলিমিটেড অ্যাক্সেস আছে ফর গ্রেট অ্যাডভেঞ্চার অ্যান্ড হারিকেন হারবার। আমাদের সিজন পাসটা আমরা একটু সেলে পাইছি, কারণ মেমোরিয়াল ডেতে ওদের একটা সেল ছিল। তো আমরা প্লাটিনিয়াম পাসটা নিছি। সো দিস ইজ আওয়ার সেকেন্ড ডে অ্যান্ড ফার্স্ট ডে ফর ওয়াটার পার্ক। ইটস সো নাইস। আর আজকে এত বেশি মানুষ আসছে পার্কিং লটে, পার্কিং খোঁজার জন্য আধা ঘন্টা টাইম লেগে গেছে। অনেক বেশি গরম। আর এটা হচ্ছে ক্রেজি রিভার। পানি দেখে আমার এখনই জাম্প করতে ইচ্ছা করছে, বাট আমাদেরকে যাইতে হবে এটার এন্ট্রান্সে। তো আমরা চলে যাচ্ছি ভিতরে এখন। আর আমি এই রাইডটা অবশ্যই নেবো, এটা অনেক বড় একটা লেজি রিভার করছে, লাইক অল অ্যারাউন্ড দ্য ওয়াটার পার্ক। এখন আমরা এই রাইডটা আস্তে নেবো আস্তে আস্তে ওয়াটার আস্তে পার্কে। এই যে আসতেছে উমারিয়া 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 আমরা না উমারিয়ারে দেখো উমারিয়ারে দেখো ওর কাছে যাও আমরা আরেকটা রাইড নেওয়ার জন্য চলে আসছি। আমার অনেক ভয় লাগছে, বাট মজা। এটা এখন আমাদের টান, এটা আমাদের বোট। We're gonna be fly. সেটা চিল্লাই কেন? আমি এখন চলে এসেছি লেজি রিভারে। আমি ওয়াটার বেলুন গুলাতে করে এখন ফুল একটা রাইড নেব, অনেক সুইমিং করব পানির মধ্যে। কি যে একটা শান্তি গরমের সময়, এরকম ঠান্ডা পানি। কি নাইস ওয়েদার, স্কাইটা কত সুন্দর। এত ভালো লাগে কেন আজকে, এত কেন ভালো লাগছে আমার। আমার আজকে বাসায় যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই।